আসসালামু আলাইকুম। ওয়েলকাম করছি নতুন একটি রেসিপিতে। তা আজ আমি সত্যি মজাদার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। আজকে আমার রেসিপিটি উপভোগ করার জন্য আ সবাইকে আমি আহ্বান করলাম। তো আজকে আমার রেসিপিটি হলো চিকেন দো পেঁয়াজা। আমি যেভাবে এটা করি তা আমি আমার সকল ভিউয়ার্সদের মাঝে শেয়ার করব। তো চলে আসলাম মূল রান্নায়। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম চুলায়। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এখানে আমি একটা ছোট্ট চিকেন নিয়েছি, অর্থাৎ চেষ্টা করবেন সবার ছোট একটা চিকেন নিতে, তাহলে এই রান্নাটা খুবই, আমার মনে হয় যে খুবই টেস্ট হয়। তো আমি সরাসরি তেলটা গরম হওয়ার পরে তেলে দিয়ে দিলাম চিকেনটা দিয়ে আমি এখানে 2-3 মিনিটের মতন শুধু তেলের উপরে এটা ভেজে নেব। এখানে আমি অন্য কোনো মশলা এখন আর দেব না। তো এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে আমি মশলা কিছু রেখেছি, শুকনো মশলা 2 পিস, দারচিনি আর 3টা ছোটো এলাচ এবং 3টা লবঙ্গ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর বাটা মশলা এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ রসুন বাটা এবং আদা বাটা, অর্থাৎ 2 টেবিল চামচ দুটোটা মিলে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে শুকনো মশলা দিয়ে দিলাম, অর্থাৎ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, হলুদের গুঁড়া আধা চা চামচ, ধনিয়া গুঁড়া এবং জিরার গুঁড়া আধা চা চামচ করে। মশলা একদম অল্প পরিমাণে দিয়েছি। আর একটা টমেটো একদম ছোট্ট ছোট্ট কিউব করে কেটে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন টমেটোটা দেওয়ার জন্য, অর্থাৎ এই রান্নায় টমেটোটা এটার মাংসটার ঝোলটাকে একটু গ্রেভি করবে, তাই অবশ্যই চেষ্টা করবেন টমেটোটা দেওয়ার জন্য। আর এখানে আমি অন্য কোনো কুচিনো পেঁয়াজ ব্যবহার করিনি, অর্থাৎ কুচি কুচি করে পেঁয়াজটা ব্যবহার করিনি। এইমাত্র আমি যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম এটা হলো কিউব করে কাটা, অর্থাৎ বড় বড় করে এটা হাতে বেছে একদম স্লাইস করে ছিলে নিয়েছি। তো আজকের যে দো পেঁয়াজা রান্নার মূল হচ্ছে এই পেঁয়াজটা আস্তে আস্তে একটু থাকবে হালকা, এবং দেখতেও ভালো লাগে, খেতে অসাধারণ হয়। আর এই রান্নাটা দেখতে পাইতেছেন আমি একটু হাই হিটে রান্না করতেছি, অর্থাৎ চুলার আঁচটা থাকবে একটু বাড়ানো। আর এখানে ঝোল আমি বেশি একটা পানি ব্যবহার করব না আজকে রান্নাটায়। যদি দেখা যায় যে একটু লেগে যাচ্ছে বলে মনে হয়, তাহলে অল্প একটু, অর্থাৎ টেবিল চামচের 2 চামচ করে আমি পানি দেব। এর বেশি তো অবশ্যই দেব না, কারণ বেশি পানি দিয়ে এই রান্নাটা আমি করব না, তাহলে টেস্টটা ভালো হয় না। তো দেখুন আমার এই রান্নাটা করতে আমার প্রায় 15 মিনিটের মতো লেগেছে। তো খুবই মজাদার এই রেসিপিটি শেয়ার করলাম। আমি একদম কমপ্লিট হয়ে গেল আমার রান্নাটা। অল্প সময়ের ভিতরে এই চিকেনটা রান্না করে আপনাদের মাঝে উপস্থিত করে ফেললাম। তো আমি যেভাবে ঘরোয়াভাবে রান্না করি এটা আমি চেষ্টা করেছি আপনাদের মাঝে একটু শেয়ার করার। তো যদি আজকে আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন, যাতে করে এই ধরনের মজার সুন্দর রেসিপি নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো দেখুন কালারটা যেমন সুন্দর, খেতে ট্রাস্ট মি এত মজা হয়েছে বলার মতো না। তো আমি তো এভাবে রান্না করে আমি এভাবে শেয়ার করলাম। যে রেসিপিটা আমার কাছে ভালো বলে মনে হয় সেটি আমি শেয়ার করার চেষ্টা করি আমার সকল ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যদি তারা মানে একটু উপকৃত হয়, অর্থাৎ বিশেষ করে নতুন রাঁধুনিদের জন্য। আর যারা ভালো পাকা রাঁধুনি তারা তো আমার অবভিয়াসলি এটা যে আমার থেকে অনেক ভালো রান্না করেন, এটা আমি অবশ্যই বিশ্বাস করি। তো যারা নতুন আপু নতুন রাঁধুনি আছেন তাদের একটু হলেও উপকারে আসবে বলে আমি মনে করি। তো রেসিপি ফলো করলে রান্না করলেও অবশ্যই আপনারা উপকৃত হবেন। অল্প মশলায় ঘরোয়াভাবে এই রান্নাটা সত্যিই খুব মজার। তো আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।